আসসালামু আলাইকুম। এই যে কুয়েত কুয়েত প্যারাডাইস মার্কেট, এখানে আসে আপনারা মুরগি, কবুতর, হাঁস, পাখি সব পাবেন এবং সস্তা প্রাইস, অনেক সস্তা। এখানে 3 দিনার করে হাঁস পাওয়া যায়, 3 দিনার করে মুরগি পাওয়া যায়, কবুতর পাওয়া যায় 1 দিনার রুবা করে, 1 দিনার রুবা করে কবুতর পাওয়া যায়। আমি কবুতর কিনেছি 15 জোড়া, মাত্র 30 দিনার দিয়ে, মাত্র 30 দিনার। এখানে আসবেন যারা কবুতর বাচ্চা কিনবেন, বাচ্চা আছে পালার জন্য, আছে তারপরে হাঁসের বাচ্চা আছে, হাঁস আছে, পাখি আছে, সব আছে এখানে। হঠাৎ করে আজকে চলে আসলাম এখানে কিছু কবুতর কিনবো। নতুন করে শুরু করেছি কবুতর পালন, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। দিস ইজ ফ্রাইডেস মার্কেট, with Fridays market. Here you can buy all type of any kind of animals. There's a rabbit, pigeon, duck, chicken, bird, lovebird, everything available is here. So, and very less price here, wholesale price. So who want to buy the animals, just come in Kuwait Fridays market, near a Fridays market, opposite Fridays market. There is available everything. So chicken, everything is available here. So very less price. Thank you.